আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, স্বাগত জানাচ্ছি শাহজাদপুর সিরাজগঞ্জ ফার্ম থেকে। এই ফার্মের মূলত ওনারা বাতান থেকে গরুগুলো নিয়ে আসে। বাতানে ওনাদের বিশাল বাতান আছে, প্লাস বাতান থেকে এনে এই ধরনের ফার্ম গরু নিয়ে এসে গরুগুলো ওনারা বিক্রি করে থাকে। আজকে এই খামারে কত প্রকারের গরু আছে, কত লিটারের গরু আছে, কি কি দরের গরু আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মান্নান ডেইরি ফার্ম। মান্নান ডেইরি ফার্ম। সর্বপ্রথম যে গরুটি আমি দেখছি বিশাল সাইজের গরু, আমার মনে হয় দুধ অনেক বেশি হবে এটা। আর 4 দিন বাচ্চা দিয়েছে, এখন বর্তমান 8 থেকে 9 লিটার দুধ। এগুলো বিক্রি হয়েছে 3,60,000 টাকা। এটা বিক্রি করা হয়ে গেছে। এটা কত লিটার দুধ আছে? এটা বর্তমান 26-27 দুধ পাবো আর কি আশা। এখন 12-13 আসছে, আজ 3 দিন বাচ্চা দেওয়ার কদিন পরে 26-27 লিটার পাবেন? এটা মনে করেন 17-18 দিন টাইম লাগবে। যে বানটা আছে এই ওলানটা মনে করেন পানি মারবো আর খাওয়া একটু কম রাখেল খাওয়া রাখবে। এই ওলান মারিয়ে দিয়ে মানে পানি শেষ হয়ে যাবে, এইটার দুধ আসবে। যখন এটার দুধ আসবে বেলা সকালে আসবে হলো 15 থেকে 16 লিটার, সকাল বিকেলবেলা আপনার 12-13 লিটার দুধ আসবে। আচ্ছা, এই ট্যাঙ্কির ভিতরেই এটা 30 পারে দুধ আসবে, 35, 28, 26, 27 এরকম দুধ আছেই আছে। এটা আছে হলো ফিজিয়ান। এটা বাচ্চা দিলে এটাও দুধ মনে করেন 25-এর নিচে আসবে না। 25 লিটার। 25 লিটার। এই গরুগুলা মনে করেন আমার বাতান থেকে 2 মাস 3 মাস গাব, ওইগুলো বাতান থেকে নিয়ে এসে এখানে রাখিয়া আলাদা খাইবের দিয়া যত্ন করে শরীর স্বাস্থ্য ঠিক করিয়া দর্শককে দুধ না দেখালে তুলিবে না। দুধের গরু সকাল বিকাল থাকিয়া দোয়া বাধা দরদামে মিললে লিবে, না মিললে চলে যাবে, কোনো অসুবিধা নাই। দেশ এবং বিদেশ প্রবাসী যত বাইরেই আছেন। এই যে একটা আছে ফিজিয়ান, এটা কত বিক্রি করবেন? এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা। 3,80,000। কত লিটার দুধ আছে? এটার দুধ আসবে হলো 26 লিটার। এটা বর্তমান পেটে বাচ্চা, এখন 4-5 দিন আছে আর কি টাইম বাচ্চা দেওয়া। এই যেটা আছে ফিজিয়ান, এটাও ফিজিয়ান। এটা দেখেন ফিজিয়ানের মাজা শূন্যি, মাজা দলা, পাছা দলা, ঠ্যাং দলা 4 খান। আচ্ছা, মাথার সাদা, গলা চিকন, গাল লেভেল একটু চোট নাই। আচ্ছা, চোট ছাড়া হলস্টাইন ফিজিয়ান। জি, এটার দুধ আপনার 24-23 এরকম আছে। প্রথম বাচ্চা দিবে 2 দাঁত বয়স। এটার চাওয়া দাম কত? এটা চাই হলো 3,20,000। তারপরে আপনার এই সদ্য আজকে মনে হয় এই গরুটা কয়েকদিন আগে আনছি বাতান থেকে, খাওয়ানো হয় নাই এবং চেহারা একটু কাবু আছে। জি জি, এই গরুটা যদি এইরকম ভাবে যদি শরীর করা যায়, একটা গরু এই যে বাচ্চা দিছে, কেবলই বাচ্চা দিছে। এই যে জঙ্গাল, এই যে জঙ্গাল একদম ক্লিয়ার বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা। এটার দুধ এখন বর্তমান আমি যদি কয় যে কালকেও দোয়া দেওয়া লাগবে, তাও সকালবেলা 700 750 বাচ্চা তো আর টাকা নাও। জি জি জি, দুধও আসে নাই, তাও 7-8 দুধ বাই করে দেবো। এটার 2 বেলা 24-25 দুধ আছে। দেখে নিবে। দাম চাই হলো 3,40,000, 3,20,000, 25,000, 10,000 যেটাই হবে সেই রেটে এসে 10 জন দাম করবে, তার ভিতরে একজনকে দিয়ে দেবো। মাল আছে 10টা, দেবো হলো একজনে। এটা 10 রকমের মাল 10টা আছে। এই বাচ্চাটা তো আজকে প্রসব করলো। জি জি, নাভির কি কি যত্ন নিতে হবে? এটা যে লাভি আছে, হ্যাঁ জি জি, এই লাভিটা এরকমই থাকবে। যখন শুকনো পড়ে যাবে, জি, পড়ে যাওয়ার পর যদি কোনো গাও হয়, জি, তাহলে তেল, ওই যে সরষের তেল, জি, সোমবারে দিয়ে একটু তেল গরম করে দিয়ে দিলে হয়ে গেল কমপ্লিট। আচ্ছা, আর কোনো কিছু প্রয়োজন নাই। আর যদি এই গেদা বাচ্চা দুধ খায়া পাতলা পায়খানা করে, অ্যামোডিক্স দিয়ে যদি ওকে খাবার দেওয়া যায় তো একবারে ক্লিয়ার। আচ্ছা, সিপ্রোসিন মিক্স দিয়ে, অ্যামোডিক্স দিয়ে সিপ্রোসিন দিলে পরে এই গেদা বাছুর যত পাতলা পায়খানা করুক ক্লিয়ার। কারণ আমি অশিক্ষিত মূর্খ, 4 দিন স্কুলে যা কিন্তু একটা অক্ষর মুখস্থ করতে পারি নাই। আল্লাহ দিলে এই যে গরু, এই গোবরের ভিতরে বাপ দাদার 14 পুরুষ আছে, খামারেও আছে, বাতানেও আছে, বাড়িতেও আছে। এই যেগুলো বাতান থেকে সংগ্রহ করে 2 মাস 3 মাস গাব লিয়ে আইছে, একটাও বাইরে কোনো গরু নাই, বাইরের কোনো পাবেন না। বাইরের লালপুর, অরণকোলা, কুষ্টিয়া, ইন্ডিয়া কোনো বাইরের গরু নেই, আমাদের সম্পূর্ণ বাতানের। কারণ এই গরুগুলোর ভিতরে ইন্ডিয়ান একটা গরু আনার সাথে সাথে জ্বর আসবে, জ্বরে যাবে। জ্বরে গেলে একটা গরু বাঁচানো যাবে না, একটা বাছুরও বাঁচানো যাবে না। এর কারণে আমার যদি মাংনাও দেয়, ওই মাংনাও আমাদের গরু ঢুকবে না, ইন্ডিয়ান কোনো গরু। কারণ আমার বাংলাদেশ থেকে, আমাদের নিজের খামার থেকে যেগুলো উৎপন্ন, এইগুলো চ্যালেঞ্জ থাকবি যদি আমাদের গরুর ভিতরে কোনো রুদ খুদ কোনো রকম কিছু থাকে। আচ্ছা, তারপরেরটা এটা হলো ফিজিয়ান।
বেশিরভাগ হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি রোদ বৃষ্টি ঝড় তুফান শিল চাপটে এগুলো টেকে। আর অস্ট্রেলিয়ান যেগুলো আগে ছিল ওগুলো একবার জ্বললি পারেই পানিতে বেয়ে চলে যায়, ও গরু টেকেও না, বড় পশমা তাইকিয়ে শেষমেশ কষার দোকানে দিতে হয়। তাই আমরা এখন বর্তমান সিদ্ধান্ত করেছি আপনার ওই জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান, আর এই যে ভূমিহীন একটা নাম করাইছে রানী শঙ্কর। রানী শঙ্কর, হ্যাঁ, এটা হলো আতুরিয়া নাম। আমাদের বাপদাদা থেকে রানী শঙ্কর কোনো নাম পাইনি, নাম পাইছি জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি পাকিস্তান, সাহিয়াল সিন্ধি, মুন্ডি এইগুলো। আর এই যে আবার কত গাইছে বাপদাদাতে বাহামা, আগে কইছি দেশাল হরিয়ানা গরু, আর এখন নাম পড়াইছে তার বাহামা। কম্বল বড়, চোট আছে, এই লম্বাটা সাইজ, এই তো নাম হইলো বাহামা। এটা হইলো দমক হাদিসির নাম। এটার দাম 3.5 লাখ টাকা চাবো, 3.5 লাখের উপরে হলে পরে বিক্রি করবো। আচ্ছা, তারপরটা এটার দুধ আছে 27-28। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি এটা কিন্তু এখনো বাচ্চা দেয় নাই, বাচ্চা দিবে, এই যে এই পর্যন্ত তলা আসবে, আর এই যে এই পর্যন্ত এই যে দুধের পাইপ গুলো দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পাইপে যেগুলো দুধের পাইপে যে এরকম আছে, এটার দাম চাই 4,20,000। 4,20,000। জি, দুধ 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 আপনার 30 পারে। 30। সুপ্রিয় দর্শক, এগুলো সম্পূর্ণ আইসে দেখে যাই নিয়ে শুনে বলছে, তাই এটা তো দোয়া বাধা নিয়ে যাবে। এটা তো গাব। এটা গাব কত মাসের? এখন বর্তমান আপনার 14 দিন টাইম আছে বাচ্চা দেওয়া। 14 দিন টাইম। জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখনই বাচ্চা দিবে এই গরুগুলার এই যে ওলান আরো বড় হবে, এবং এই যে দুধের যে নাপ, যে নাড়ি আছে সেটা আরো মোটা হবে। এখনো বাচ্চা দেয় নাই বলে কিছুটা সংকীর্ণ আছে। তারপরটা এটা এই যে মুন্ডি, হ্যাঁ হ্যাঁ, এই মুন্ডির ফিজিয়ানের করস আছে। এই করসের জন্য একটু সিং হইছে, সিং হলেও তাও সিং হলো মেনা, মানে লড়ে ঠরকট লড়ে মেনা। এটা হলো মুন্ডি, এই যে খোপা আলা, এই যে খোপা আছে। এটার দুধ মনে করেন যে 22-23, বর্তমান 2 দাঁত প্রথম। আচ্ছা, বাচ্চা কয় মাসের? এটাই তো মনে করেন 16 দিন টাইম, 17 দিন টাইম আছে। এটার চাওয়া দাম কত? এটার দাম যাচ্ছে 4,20,000। 4,20,000। জি। কত বিক্রি করেন কাছে? এখন বিক্রি মনে করেন যে দর দামের সাথে 2, 4, 5, 10, 20,000 কম বেশি। আচ্ছা, এরকম হয়তো কাস্টমারও বিভিন্ন জায়গায় দেখবে। জি জি। আমার খামার না হলে পরে আমার আত্মীয় স্বজন আরো খামার আছে, ওগুলো দেখবে, দেখে যেটার ভালো লাগে তার সেটা নিবে। আমার তো দরকার নাই যে আমার একটা কাস্টমার আসলে আমার ঠেই নেওয়া লাগবে, এমন তো কোনো মানে নাই। এগুলো আপনার কোনো রকমভাবে জরা, কোনো অথারিস, কোনো গাও থাকলে চ্যালেঞ্জ থাকবি, যদি কোনো রকমভাবে কোনো গুটো বাই করতে পারে 1 লক্ষ টাকা বকশিশ দেবো। আমাদের এগুলো মাতৃকুলির থেকে, আমাদের খামার থেকে, বাতান থেকে সংগ্রহ করা ইন্ডিয়ান গরু। গরু মাং না দিলেও আমরা খামারে তুলবো না। এই যে একটা আছে ছোট্ট 2 দাঁত, হ্যাঁ, এটা একেবারে। এটা কত লিটার দুধ আছে? এটা বর্তমান 21-22। এটার 2,80,000 টাকা দাম যাবো। 2,70,60 হলে বিক্রি করব। বর্তমানে কি অবস্থা আছে? এটা বর্তমান বাচ্চা দিছে। আচ্ছা, এটা বাচ্চা দেবি আর কি মনে করেন 2 দিন 3 দিন যাইতে পারে। এই যে বাচ্চা বানটান তা নয় আসতেছে, 3 দিন 2 3 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। দাঁতে কেবল 2টা। এর গায়ে দেখবেন চামড়া লক্ষ্মী, এই যে দেখেন গায়ে কোনো চামড়া নাই, চামড়া চিকন পাতলা। এটা মুন্ডির হাতে হলো ফিজিয়ানের করস। ফিজিয়ানের হাতে মুন্ডির করস আছে। এই যে দেখেন এই যে মাথা, এই যে মাথা খাপাল। এটার চাওয়া দাম কত? এটার দাম চাচ্ছি হলো 3,80,000। 3,80,000। আর 3-এর উপরে যদ্দূর যায় দেখে শুনে বিক্রি করবো। আর এই যেগুলো বাচ্চা আছে, এই যে বাচ্চা যেগুলোর বাচ্চা দিছে, যে সেগুলোর বাচ্চা আছে, সব বগন বাচ্চা আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বিভিন্ন ধরনের আছে। এই যে সুন্দর সুন্দর বাছুর, এগুলার বয়স 7-8 দিন। এই যে 7-8 দিন, 10 দিন, 5 দিন, 7 দিন এরকম বাচ্চা হয়েছে। আপনারা কি গরুর সাথে বাচ্চা দিয়ে থাকেন নাকি বাচ্চা আলাদা বিক্রি করেন? না না, বাচ্চা গরুর সাথে চলে যাবে। গরুর সাথে? জি, গাড়ির সাথে। এক্সট্রা কোনো গরু বিক্রি করেন কিনা? এক্সট্রা কোনো? হ্যাঁ, এক্সট্রা বাছুর বিক্রি করি, সেটা আলাদা খামার আছে। এর এই সব গরুর যেগুলো বাচ্চা আছে গতবারের, ওই বাচ্চাগুলো আলাদা রাখছি, ওখান থেকে বিক্রি হয়। সেসব বাচ্চাও সব ওই রকম, যেরকম গাই সেরকম বাচ্চাও দেখবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর যে কয়, রানী শঙ্কর। ওই রানী শঙ্কর যে সিং সাদা, লাখ সাদা, পার খুর সাদা, এটা রানী শঙ্কর। সাথে করচ আছে হইলো ফ্রিজিয়ানের। এটার দুধ বর্তমান বাচ্চা নাই, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। বর্তমান দুধ আছে হইলো 17-18। এই যে এটা হইলো অস্ট্রেলিয়ানের সাথে করচ আছে। ওই যে সিং ছোট ছোট, এই যে পিঠি 4 উঁচা। অস্ট্রেলিয়ানের সাথে করচ, কানগুলো খাটো, গলাটা চিকন।
এই যে বানগুলোর সাইজ, এখন এটার দুধ আছে হলো 18-19 লিটার। এটার দাম চাবো হলো 2,60,000। এখন দরদাম করে যা কিছু হয় হবে, এটা দিয়ে দেবো। এই যে একটা আছে সুন্দর, এটার দুধ আছে 24 লিটার একবারে, এখন বর্তমান রালিং বগন বাচ্চা 24-এর মাইপে দেবো, দাম 3,80,000 টাকা। এখন দরদাম করে কাস্টমারের সাথে 2, 4, 5, 10,000 কম বেশি হলে এগুলো দিয়ে দেবো। দেশ বিদেশি প্রবাসী ভাইদের জন্য সুখবর, এই গরু ডিপার্টমেন্ট কোনো রুদ খুদ নাই, কোনো ডিপিট নাই। একটা গরু কোনো ক্ষতিগ্রস্ত হলে 50,000 টাকা আমি ডেভারেজ দেবো। মান্নান, আমি কথা দিচ্ছি। কোরিয়ান সারসি সিং কোকরা, এটার নাম আছে বনফুল। নাম ছাড়া গরু নাই একটাও, যাক যেটা ডাক দেবো সেটাই এসে কাছে খারাপ হবে। এটার দুধ আছে 26 লিটার বর্তমান। এই যে দেখেন এর গাছ আমরা 26 লিটার দুধ, দাম চাইছি হলো 3,20,000। 2,80,000 মাসি হলে পরে বেচা কেনা হবে। দেখবে, দেখার পর এটা হলো দরদামের সাথে। আচ্ছা, এটার দুধ আসছিল হলো 22-23 কিরমির ডোজ দিছি, এখন একটু দুধ কমে গেছে। মনে করেন যে 18-19 দুধ আইছে আজ 2 দিন। হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাম 4,20,000, এটাও 4,20,000। এটারও 26-27 দুধ আছিল, কিন্তু এটা বর্তমান কিরমির ডোজ, দুটো কি কিরমির ডোজ দেওয়া হয়েছে, এর জন্য একটু দুধ কমে গেছে। 19-20 আছে, 20-21 আছে, এরকম। দুটার বাচ্চাই হাই ফাই। এগুলো কিন্তু 2 দাঁত, এটাও 2 দাঁত। এগুলো 2 দাঁত আর 4 দাঁতের উপরে কোনো গরু নাই। আপনি আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার? সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, শাহজাদপুর থানা, বাগাবাড়ি, মিলবিটা, মান্নান ডেইরি ফার্ম। মোবাইল নাম্বার 01714 আজ 10 বছর এই বিজ্ঞাপন আছে, গরু আছে, দাদার দাদা পাইলিয়ে গেছে, চ্যালেঞ্জ আছে। বহু দালালের হাতে প্রতিযোগিতা করে, দালালকে নাটক পেয়ে দিয়ে প্রতিযোগিতায় বহু দালাল বহু কিছু কমেন্ট লাগে। কারণ যতই সৎ হোক, ওর পিছে কুটনে লাগিয়ে রাসুলের চেয়ে ভালো লোক নাই আছে। হে রাসুলেরও আবু জেহেল জ্বালাইছে, নমরুদ জ্বালাইছে। এরকমও যদি একটা মার পেটে থেকে 5টা সন্তান হয়, 5টা সন্তান কি কোনো বেটা চ্যালেঞ্জ দিতে পারবে সমান হবে? না, এটা খেলাই আল্লাহর। 5 দিনই 5টা হয়। একটা রুদখুদ যদি হয়, একটা গরু ঠিক মতন দোয়াইতে পারে না, ঠিক মতন এই গরুটাকে যদি আধবন খাইতে দেওয়া লাগে। এখন ওমনা মনে করে 2খান পরোটা খাই, গরুকে আধছের বুঝি খাওয়াইলাম। এই আধছের বুঝির তো আর 27-এর দুধ বাই করা সম্ভব না। কিন্তু কইছে দোয়া বেরোয়াবার পারে না, যে ছাগল দোয়াবের পারে না, তাকি দেয় 30 ফিটের গরুর কাছে 2 টান দিয়েই ফাঁকা বসে। গরু কয় কি জমাইনে দিল, 2 টান দিয়ে উঠে দুধ দোয়ার পার না। মিল পেপার গরু নষ্ট করে, ওই যে গরু দিছে গরু নষ্ট হয়ে গেছে। আরে বেটা, গরু নষ্ট হয়ে গেছে 200 গরু খামারে, চ্যালেঞ্জ। একটা গরু তো রুদখুদ হয় না, কারণ এই যে সব আমাদের যে সব কর্মচারী রাখাল আছে, এরা সম্পূর্ণ MBBS ডাক্তার। কোনটার বিল পেপার হবি, কোনটার মাই আসবে, কোন গেদা বাছুর আসতেছে, কোনটা কি করা লাগবে, ডাক্তারের প্রয়োজন নাই। এরাই সম্পূর্ণ ডাক্তার, সব এক্সপার্ট। কারণ আমরা অশিক্ষিত, আমরা দেহে শিক্ষা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে শাল দুধ। এই দুধ প্রথম যে বাচ্চাটা দেয়, সে বাচ্চার যে দুধ হয়, কয় ঘন্টা পরে এই দুধটা আমরা দহন করি? এটা ঘন্টা দিকে পড়বো। আচ্ছা, এই দুধটার যে ঘনত্ব বা যে পুরুত্ব, এই ঘনত্বের কারণে এটাতে ফ্যাট বেশি, চর্বি বেশি। ওটা যদি 600 গ্রাম ছানা হয়, এটা হবে 3 পোয়া ছানা। ওটা 1 লিটারে 1 কেজি, এর 1 লিটারে হাফ কেজি হবে ঘি। এর দুধও দাম বেশি, মূল্যও বেশি। এটা আপনি 1 গ্লাস দুধ যদি খান এখন, আপনি গরমে থাকতেই পারবেন না, এত পাওয়ার আর এত মিষ্টি, এত সুস্বাদ। হ্যাঁ, এই জন্য তো ছোট বাচ্চা যখন হয় তখন আপনারা এটা খাওয়ান। জি, আগের দিনে কিন্তু ফালাই দিতে হয়। হ্যাঁ, ওটা শাল দুধ খাওয়ার সাথে সাথে গরু বাচ্চা খারা। বৃষ্টির ভিতরে এইসব কেদর, 10 দিন বৃষ্টি না বেশি কেদরবিদ আছে, বাছুর টান দিয়ে নাবা দিছি, কেদরবিদ খারা রয়েছে। এই শাল দুধ খাওয়ার হাতে হাতে রক্ষাকারী আল্লাহ। আল্লাহ রক্ষা করে, তাই ঠিক থাকে। এটা বাছুরিকেও পারা যায় না, এটা গরু এত সুন্দরভাবে থাকে। বলা বক্তব্য শেষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খামারি বা বাতান যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা এগুলো দেখে বুঝে গরু ক্রয় করবেন এবং আগামী ভিডিও জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।